আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ফ্রেন্ডস, এই গাড়িটা হচ্ছে টয়োটা করোলা ফিল্ডার হাইব্রিড। তো এই গাড়িতে পিকআপের প্রবলেম, গাড়ি আমরা অল গাড়ি স্ক্যান করে দেখলাম হাইব্রিডে কোনো কোড নেই, ইঞ্জিন মাল ফাংশনে কোড দেখাচ্ছে, সেটা হচ্ছে ইজিআর মাল ফাংশন। তো এই ইজিআরটা আমরা খুলবো। এক একটা গাড়ি এক এক জায়গায় ইজিআর লাগানো থাকে, তো এটা পিছনের দিকে আছে ইজিআর, তো ঠিক সাইলেন্সার মিনিফুলের উপরের দিকে। তো আগের একটা ভিডিওতে দেখাইছিলাম টয়োটা এক্সজিওতে, তো এটা ইজিআর সামনের দিকে ছিল। তো এটার হচ্ছে কুলার শো আছে, এটা তো আমরা খুলে দেখব যে কুলার যদি ময়লা থাকে সেক্ষেত্রে কুলারটা খুলবো এবং ইজিআরটা ক্লিন করব। তো আমার ওই আগের ভিডিওতে দেখাইছিলাম ইজিআর কি এবং কিভাবে কাজ করে। তো ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। তো এটা হচ্ছে ইজিআরের ম্যান জ্যাক। তো এটা আমি এখন খুলে ফেললাম। খোলার পর এখানে দুইটা কুলেন্টের লাইন আছে, পানির লাইন, এবং দুইটা 12 নম্বর বল্টু এবং এই পাইপের 12 নম্বর প্যাচ বল্টু, এগুলো খুলে আমরা ইজিআরটা বের করে ক্লিন করব। এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ইজিআর আরও কয়েক রকমের হয়, ওগুলো দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তো অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো ফ্রেন্ডস, সব কিছু খুলে ইজিআর ভাল্বটা আমি বের করলাম। ইজিআর এক্সজস্ট গ্যাস রিসার্কুলেশন। তো দেখুন এই যে ভাল্বটা, এর ভাল্বটার ভিতরে ঠিক পিনটার ওখানে ময়লা জমছে, যেটার কারণে ভালো মতো এটা বন্ধ হতে পারে না, বা খুলতেও অনেকটা শক্তি লাগে, যেহেতু এটা সেন্সর অ্যাকচুয়েটের মাধ্যমে খুলে এবং বন্ধ হয়। সেক্ষেত্রে এটা অনেকটা ফ্রি থাকতে হবে, জ্যাম থাকলে ভালো মতো এটা কাজ করতে পারে না। তো এটা হচ্ছে সাইলেন্সারের গ্যাসটাকে আবার দুইবার ইনটেক ম্যানিফুলে পাঠানো হয়, এটার মাধ্যমে রিসার্কুলেশন করে। তো এই উপরের দুইটা স্ক্রু খুলে আমি ভালোভাবে এটা ক্লিন করে ফিটিং করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এই কুলারটার এখান থেকে ইজিআর ভাল্বটা খুললাম। তো দেখুন, এই কুলারটা আমি এখন চেক করে নিচ্ছি যে এটাতে ময়লা আছে কিনা। তো এটা একদম ফ্রেশ আছে, এটাতে কোনো সমস্যা নেই। এটা যদি ময়লা থাকে সেক্ষেত্রে এটা খুলে ক্লিন করে নিতে হবে। তো এটা খোলার প্রয়োজন নেই, একদম ঝকঝকা আছে। তো আমরা শুধু এখন ইজিআর ভাল্বটা ক্লিন করব খুলে। তো ফ্রেন্ডস, ইজিআরের দুইটা স্ক্রু খুলে আমরা সেন্সরটা বের করলাম। তো আমরা চেক করে নিচ্ছি সব কিছু ঠিক আছে কিনা, ভিতরে এবং ঠিকমতো এটা খুলতে এবং পারতেছে কিনা এটা আমরা হাত দিয়ে চেক করব ম্যানুয়ালভাবে। তো সব কিছু চেক করে দেখতেছি, বিয়ারিং থেকে শুরু করে বিয়ারিং জাম আছে কিনা। তো অবশ্যই এগুলো ফ্রি থাকতে হবে। তো মোটামুটি ক্লিন আছে, তারপরও আমরা ভালো করে ক্লিন করে দেব। হালকা পরিমাণ ময়লা জমছে এই ঠিক পিনের গড়ার সাইডে। তো এটা আমাদেরকে ভালো করে ক্লিন করতে হবে, তারপর আমরা এটা ফিটিং করব। তো এই যে চাপ দিচ্ছি দেখুন, ঠিক ভিতরের দিকে এটা আটকে যাচ্ছে, একটু শক্তি বেশি লাগতেছে কার্বন জমার কারণে, যেহেতু এখানে সাইলেন্সারের কার্বনগুলো এখানে আসে সাইলেন্সারের সঙ্গে। তো এটা আমরা এখন ক্লিন করে নেব। তো এটা লাগানোর সময় এইভাবে পেঁচ দিয়ে এটা ফিটিং করতে হয়, এভাবে দিলে লাগবে না। তো এটা আগে পেঁচ দিয়ে নিতে হয় এভাবে, তারপর এটা ইজিভাবে এখানে ফিটিং হয়ে যাবে। দেখুন এটা ফিটিং হয়ে গেছে। তো এটা আমি খুলে এখন ক্লিন করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন ভিতরের দিকে ময়লা পড়ছে, দেখুন এই সাইড থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে যে এটাতে ভিতরে ময়লা আছে। তো এটা আমরা সুন্দর করে ক্লিন করে নেব। তার সাথে সাথে এই যে পাইপটা খুলছি, যেটা ইনটেকে হাওয়াটা যায় এটার মাধ্যমে, তো এই পাইপটা আমরা ক্লিন করব। তো আপনাদেরকে বলছিলাম আরেক ধরনের ইজিআর আছে দেখুন। তো এটা এক টাইপের ইজিআর। তো এটাও এক গাড়ি থেকে খোলানো হয়েছে, টয়টা এক্স করোলা থেকে। তো এটাও ক্লিনের কাজ চলতেছে, ক্লিন করতেছে। এটারই একই প্রবলেম ছিল। তো এটাও ক্লিন করে আমরা ফিটিং করব। তো এটার সিস্টেমটা হচ্ছে এদিক থেকে দেখুন এইভাবে প্রেস করবে আর এটা খুলবে।
তো এটাতে প্রচুর পরিমাণ ময়লা ছিল, এজিআরে পুরো ব্লক ছিল। তো আমরা এটা সুন্দর করে ক্লিন করে ফেললাম। তো আরও ক্লিনের কাজ চলতেছে, আরও ভালো করে ফ্রি করে আমরা এটা ফিটিং করব। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এটা হচ্ছে আরেক টাইপের ইজিআর, দেখুন। তো সব ইজিআরের কাজ হচ্ছে একই, রিসার্কুলেশন করে আবার ইনটেকে হাওয়াটা পাঠায় সাইলেন্সার থেকে, তো এদিক দিয়ে আসে। এটা যখন খুলে এদিক দিয়ে ভালভটা, তো কাজ সবগুলারই একই হয়। তো এখানে আরেকটা গাড়িতে দেখাচ্ছি, হোন্ডা গ্রেজের এটা হচ্ছে ইজিআর ভালভ। তো এটারটা দেখতে ঠিক একটু অন্যরকম, তবে কাজ একই। তো এটার কুলার আছে নিচের দিকে। তো এটা হচ্ছে হোন্ডা গ্রেস গাড়ির ইঞ্জিন, হাইব্রিড। তো এখানে আমি টয়োটা করোলা ফিল্ডারের ইজিআরটা ক্লিন করে ফেললাম, দেখুন একদম ক্লিন করছি সুন্দর করে। তো এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি, সব কিছু আসলে দেখানো সম্ভব হয় না। ক্লিন করে নিলাম, ভিডিওটা একটু আটকায় রাখছিলাম। তো দেখুন একদম ইজিভাবে এখন খুলতেছে, একদমই স্মুথ হয়ে গেছে। এখন ভালো মতো এটা প্রপারভাবে কাজ করবে। ওকে, দেখুন কার্বন ছিল ভিতরের দিকে, অনেকটা কার্বনগুলো জমে গেছিলো, সহজে উঠতেছিল না। তো এই পাইপটা আমরা ক্লিন করছি, আর ইজিআরটা বিশেষ করে ইজিআর ভালভটা ক্লিন করে ফেললাম। তো আমরা এখন এটা ফিটিং করব, ফিটিং করে গাড়িতে ফিটিং করতেছি। তো কমপ্লিট ফিটিং করে ফেললাম। তো এখন গাড়িতে লাগাচ্ছি, যেভাবে খুলছিলাম সেগুলো ঠিকভাবে সুন্দর করে ফিটিং করব। তারপর গাড়ি স্টার্ট করে দেখব যে গাড়িতে কোনো চেক লাইট আসে কিনা, কোনো রকম পিকআপের সমস্যা আছে কিনা, সব কিছু দেখার পর গাড়ি আমরা ডেলিভারি করব। তো ইজিআরটা আমরা ফিটিং করে ফেলছি। তো এই পাইপটা লাগানো বাকি, তো এখন এই পাইপটা লাগাবো। লাগার পর আমি গাড়ি স্টার্ট করে দেখব। তো এই বল্টুগুলো সব কিছু টাইট করছি। তো এটা এই পাইপটা লাগবে এখানে। তো ফ্রেন্ডস কমপ্লিট করে ফেললাম সব কিছু লাগানো কমপ্লিট। তো ইজিআর ভালভের মেন জ্যাকটা ফিটিং করলাম, করার পর সব কিছু চেক করে নিচ্ছি যে সব কিছু ঠিক আছে কিনা। বাকি চেক করার পর আমরা স্টার্ট করে দেখব। তো সব কিছু জ্যাক, ওয়ারিং সব কিছু ঠিক আছে কিনা চেক করে নিব। এগুলোর জন্য আবার কোড আসবে যদি লুজ থাকে। তো বাকি এখন আমি গাড়ি স্টার্ট করব। তো ফ্রেন্ডস সব কিছু ফিটিং করার পর আমি এখানে গাড়ি স্টার্ট করলাম। তো গাড়ি এখন ইভি মোডে আছে, হাইব্রিড মোডে। তো এখানে কোনো চেক লাইট নেই আলহামদুলিল্লাহ। তো আমি গাড়িটা ইঞ্জিলে পার করব। এখানে পিকআপ যখনই দিব ইঞ্জিলে পার হয়ে যাবে অটোমেটিকভাবে। তো গাড়ি এখন ইঞ্জিলে আছে, ইঞ্জিল স্টার্ট, দেখুন আরপিএম উঠতেছে।
তো গাড়িতে আগে চেক লাইট জ্বলেছিল, তো চেক লাইট চলে গেছে আলহামদুলিল্লাহ। তো বাকি আমরা চালার পর দেখব যে আবার চেক লাইট জ্বলে কিনা এবং পিকআপের সমস্যাটা আছে কিনা। তো এখন তো আলহামদুলিল্লাহ ভালো পিকআপ নিচ্ছে, কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে। তো আবার বন্ধ করে আবার স্টার্ট করলাম। তো কোনো রকম ওয়ার্নিং, কোনো লাইট নেই, সব কিছু ঠিক আছে। গাড়ি হাইব্রিডে আছে, পিকআপ দিয়ে দিব, গাড়ি ইঞ্জিনে পার হয়ে যাবে। ওকে, তো বাহিরে আমি চেক করে নিচ্ছি, ইঞ্জিন এখন স্টার্টে আছে। তো সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, কোনো রকম সমস্যা নেই, গাড়ি চলতেছে। তো বাকিটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখব যে আবার কোনো ফল্ট কোড আসে কিনা। তো আশা করি ফ্রেন্ডস আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন অবশ্যই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।